এইরকম চিকেন রান্না খেতে ইচ্ছে করে বলুন তো বন্ধুরা। এই চিকেন রান্না করে যদি কাউকে ভাত দেন তাহলে কিন্তু সে আপনার রান্নার প্রেমে পড়ে যাবেন। বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি খুবই কম তেল মশলায় একটি চিকেন কারি, যা আপনারা প্রতিদিনই ঘরে রান্না করতে পারেন, বাচ্চাদের রান্না করে দিতে পারেন বা কোনো অতিথি এলেও রান্না করে খাওয়াতে পারেন। তাহলে দেখতে থাকুন আমি আজকে চিকেনটি কী করে। 500 গ্রাম চিকেন নিয়েছি। আজ আমি আপনাদের দেখাবো খুবই অল্প তেলে কী করে খুব মুখরোচক এবং দেখতেও খুবই সুন্দর চিকেন রেসিপি আপনারা ঘরে বানাবেন। দেখেন, তেল তো আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকই ক্ষতিকারক, তাই আমি আজ অনেক কম তেল দিয়ে চিকেনটা রান্না করব। কিন্তু কেউ যদি না জানে কেউই বুঝবে না, খেতে কিচ্ছু বুঝবে না। দেখুন, এখানে আমি একটা কড়া বসিয়েছি। কড়ার মধ্যে আমি এই তেল দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এখানে মনে হয় ধরুন 5-6 চামচ তেল দিয়েছি, এর বেশি না, 5-6 চামচ হবে। তেলটা কিন্তু খুব গরম করে আমি চিকেনগুলি দেব। দেখুন, তেলটা কিন্তু খুবই গরম হয়ে গেছে। এখন আমি এই চিকেনগুলির মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে রেখেছিলাম। এখন এই আমি দিয়ে দিলাম। আলাদা করে চিকেনগুলি কিন্তু আমি মেরিনেট করিনি, কারণ যেহেতু চিকেনগুলি আমি খুব ভালো করে ফ্রাই করব, তাই আলাদা করে আর আগ থেকে রাখিনি। এখানে সব মিশিয়ে দিলাম। একদম খুব ভালো করে চিকেনগুলি আমি ফ্রাই করে নেব এই তেলেই। আর এই তেলেই কিন্তু আমার চিকেনও রান্না হয়ে যাবে, আর কিন্তু তেল দেবো না। এই তেল দেওয়া আমার শেষ। আর চিকেনে যদি চিৎকারও করে তবুও আমি চিকেনকে আর তেল দেবো না। এই দেখুন, এখন চিকেনগুলি ভালো করে ধীরে ধীরে ঢাকবো না, ঢেকে দিলে জল বের হয়ে যাবে, না ঢেকে আমি ফ্রাই করব। মশলা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখানে জিরা আর ধনে, এই যে দেখুন দিয়ে দিলাম মিক্সিতে। আর এখানে কটা আলু কেটে নিয়েছি, আলুগুলি আমি কিন্তু চিকেনে দিয়ে দেব। চিকেনের সঙ্গে একসঙ্গেই দিয়ে দেব। এই যে আলুগুলি দিয়ে দিলাম। দেখুন, চিকেনও আমার ফ্রাই হয়ে যাচ্ছে, তবে আরও ফ্রাই হবে। আলু আর চিকেন ফ্রাই হোক। আর এই যে আমি মশলার মধ্যে এই পেঁয়াজ আর এই রসুন, আমি এখানে একটা রসুন নিয়েছি, এই যে আরও আছে। এই রসুনের কোয়াগুলি আমি একসঙ্গে করে আমি পেস্ট করে নেব। এটাই আমি চিকেনে মশলা দেব। আর দেবো হলুদ, লঙ্কার গুঁড়া আর নুন, আর কিছুই দেবো না। এই যে দেখুন, সব নিয়ে নিলাম। এখন এগুলি আমি একসাথে করে পেস্ট করে নিলাম। মিক্সি থেকে ঢেলে এটার মধ্যে নিলাম। এটাতেই আমি হলুদ দেবো, এটাতেই আমি লঙ্কার গুঁড়ো দেবো। আমি এই রেসিপির জন্য একসঙ্গে সব দিয়ে তারপরে দেবো। এদিকে দেখুন, আমার চিকেনগুলি অর্ধেক ফ্রাই হয়ে গেছে। এই যে চিকেনগুলি ফ্রাই করতে করতে যখন একদম ফুটতে থাকবে চিকেনগুলি, তখনই আমি চিকেনগুলিতে সব মশলা দেব। এখন দেবো না, চিকেন আরও ফ্রাই হবে, মানে ফ্রাইয়ের মধ্যে চিকেন একদম পুরো সেদ্ধ হয়ে যাবে। কারণ আমি তো কম তেলে রান্না করছি, তাই চিকেনটা ভালো করে যদি ফ্রাই করা হয় তাহলেই খেতে টেস্ট হবে। আর চিকেনের যে ঝোল দেবো সেই ঝোলটার মধ্যে আমি একটা অন্য জিনিস ব্যবহার করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আমি দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আজকের ভিডিওটি করছি। বন্ধুরা, সবাই চিকেন রান্না করেন, চিকেন খান, অনেক ঢঙ্গে সবাই অনেকে রান্না করেন, এবং প্রতিদিনই চিকেন রান্না করলে প্রসেসিংটা একটু উল্টে পাল্টে রান্না করলে তখন খেতে যারা খায় ওদের খুবই ভালো লাগবে। এবং চিকেনে যদি বেশি মশলা বা তেল এগুলি দিয়ে রান্না করা হয় তাহলে স্বাস্থ্যের পক্ষে অনেকই ক্ষতি হয়ে যাবে। তাই আমি এমনভাবে রান্না করি যেমন এই চিকেন খেলে কোনো ক্ষতি না হয়। আর এভাবে যদি চিকেন আপনারা রান্না করে খান তাহলে বুঝতে পারবেন যে কীভাবে এক থালা ভাত এই চিকেন দিয়ে নিমেষে শেষ হয়ে যাবে, এবং যাকেই এরকম করে রান্না করে খাওয়াবেন সেই কিন্তু আপনার এই চিকেনের প্রেমে পড়ে যাবে। দেখুন চিকেনগুলি কীরকম টকবগিয়ে ফুটে ফুটে ফ্রাই হয়ে যাচ্ছে। যদি আমি বেশি মশলা দিয়ে চিকেনগুলি এরকম ফ্রাই করতাম তাহলে কিন্তু পোড়া পোড়া লেগে যেত। আমি এ কারণে শুধু হলুদ আর লঙ্কার গুঁড়া, হলুদ কম দিয়েছি, লঙ্কার গুঁড়াটা একটু বেশি দিয়েছি, আর একটু নুন দিয়েছি যেমন চিকেনের ভেতরে ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। হলুদ তো পরে একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে চিকেনের, তা সত্ত্বেও আমি চিকেনটাকে একদম আরও ফ্রাই করব। এ কারণে আমি বারে বারে নাড়ছি এখন, না হলে তো পোড়া লেগে যাবে। আমি চিকেনগুলিকে
নাড়তে নাড়তে এপিট ওপিট করতে থাকবো, আর চিকেনগুলি কিন্তু তাহলে আর লাগবে না। দেখুন বন্ধুরা, আজ আমার এই ভিডিওটি নতুন কোনো দর্শক বন্ধু যদি দেখছেন, তাহলে অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে একটা লাইক দিয়ে দেখতে থাকুন। আর যারা প্রতিদিন দেখছেন, যে সমস্ত বন্ধুরা আমাকে সবসময় সাপোর্ট করেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারাও সবাই আগে থাকতে একটা লাইক দিয়ে দিন, না হলে পরে ভুলে যাবেন। আর বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই ভিডিওটি, অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং লাইক দিবেন এবং গঠনমূলক কমেন্ট করবেন। আমাকে যারাই সাপোর্ট করবেন, আমি সবার পাশে আমি আছি। দেখুন বন্ধুরা, চিকেনগুলি কি সুন্দর ফ্রাই হয়ে গেছে। এখন পুজোর সময়, এখন সবারই বাড়িতে ভালো মন্দ খাওয়া হবে, আত্মীয় স্বজন আসবে, বা যাদের ছেলে মেয়ে বাইরে পড়াশোনা করে সবাই বাড়িতে আসবে। এখনকার দিনের ছেলেমেয়েরা চিকেন ছাড়া আর কিছুই বোঝে না, প্রায় ছেলেমেয়েরাই। তাই প্রতিদিন চিকেন খেলে বেশি মশলা বেশি তেল দিয়ে ক্ষতি হবে। তাই আমরা মায়েরা এভাবে আমরা রান্না করে দেবো, যেমন ওরা বুঝবেও না, আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হবে। দেখুন আমার চিকেনগুলি কিন্তু ফ্রাই হয়ে গেছে। তা সত্ত্বেও আমি আরও একটু সময় ফ্রাই করব। খুব ধিমে আছে এই রেসিপিটা করতে হয়। আমি দেখেন আঁচটা কমিয়ে রেখেছি, গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছি। যদি আগুনটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু চিকেনগুলি পোড়া লেগে যাবে। আমি এইভাবে নেড়ে নেড়ে চিকেনগুলিকে আমি সেদ্ধ করে নেব। আলুগুলিও দিয়ে দিলাম, আলুগুলিও সেদ্ধ হয়ে যাবে। এখন বন্ধুরা আমি এর মধ্যে কী করব জানেন? এর মধ্যে চিকেনের তো একদম তেল ছেড়ে দিয়েছে, দেখুন তো। এখন আমি এর মধ্যে এই যে আমি মশলাটা পেস্ট করে রাখলাম, তার মধ্যে আমি 2 চামচ লঙ্কার গুঁড়া দিলাম। আমার লঙ্কার গুঁড়া অনেক ঝাল কিন্তু। আর 1/2 চামচ আমি হলুদের গুঁড়া দিলাম। তবে বন্ধুরা, আমি অনেকেই বলে 1 চামচ লঙ্কা দিবেন, 2 চামচ দেবেন। আমি এরকম বলি না, কারণ ঝালটা সবাই সমান খায় না। আপনারা ঝাল আর নুন আপনাদের রুচি মতো দেবেন, বুঝলেন বন্ধুরা? এটা আমি আমার ঘরের রুচি মতো দিয়েছি। এই যে দেখুন, এখন আমি দিয়ে দিলাম। এখানে কী কী আছে? এখানে আছে পেঁয়াজ, রসুন আর লঙ্কার গুঁড়া আর জিরা আর ধনে। আমি কাঁচা জিরা আর কাঁচা ধনেকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এগুলিকে নাড়তে নাড়তে এগুলিকেও আবার কিন্তু এরকম তেল ছাড়া করে নেব, একদম যেমন সব শুকিয়ে চিকেনগুলি একদম তেল ছাড়া হয়ে যায়, তখন কিন্তু আমার চিকেনে আমি ঝোল দেব। এখন আমি এই যে হিটটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি এভাবে বানিয়ে চিকেন খাবেন, দেখবেন খুবই সুস্বাদু হবে এবং ছেলেমেয়েরাও খেতে খুবই ভালো লাগবে বলবে। গ্রেভিটাও খুব ঘন হবে। আর বাজারে জিরা থেকে নিজের ঘরে যদি জিরা ধনে যদি পেস্ট করে দেন, এটাতে কিন্তু টেস্টটা ভিন্ন ধরনের আসে। এই দেখেন সমস্ত জল কিন্তু শুকিয়ে আসছে। আমারও কিন্তু নাড়া বন্ধ নেই, আমিও নাড়ছি। নাড়তে নাড়তে আবার এদেরও তেল একদম ছেড়ে দেবে। তাই তো বললাম, এরকম করে চিকেন রান্না করে যদি ঘরে খাওয়ান, তাহলে দেখবেন প্রতিদিন এরকমই বলবে ওই দিনকে রান্না করলে সেইটাই করো আবার। সবাই সবাই প্রসেসে রান্না করে, বা আমরাও এক এক দিন এক এক রকম করি। মশলা দিয়ে মেখে যদি রান্না করেন, তাতে একটু তেলটা বেশি দিতে হয়। আর এখানে আমি তো আর তেল দিলাম না, আমি এখানে হলুদ আর লঙ্কার গুঁড়া নুন দিয়ে মেখে তো ওই তেলেই ফ্রাই করে নিলাম, তাই আর তেল লাগবে না। বেশি মশলাও দিলাম না। কালারটা খুব সুন্দর আসছে, তাই না বন্ধুরা? এই দেখুন এখনই তেল ছেড়ে ছেড়ে আসছে, কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই যে চিকেনটা তেল ছেড়ে দিয়েছে। এর থেকে বেশি যদি তেল ছেড়ে দেয় তাহলে কিন্তু চিকেনটা পোড়া লেগে যাবে, যেহেতু এখন আমি সব মশলাপাতি দিয়ে দিয়েছি আর মশলাগুলি পেস্ট করা তো, তাই। এখন আমি চিকেনটাতে কী দেবো জানেন? এই যে আমি দুধ দেবো, আমুল তাজা দুধ আমি দিচ্ছি। এই যে দেখলেন আমুল তাজা। যদি আপনারা গরুর দুধ দেন, গরুর দুধও দিতে পারেন, কিন্তু গুঁড়ো দুধ দিলে ভালো লাগবে না। এটাতে তো সুগার ফ্রি, সুগার নাই, কিন্তু গরুর দুধে তো দিলেও কোনো প্রবলেম নাই, আরও ভালো হবে। গরুর দুধ না থাকাতে তো আমি এটা দিলাম, কিন্তু যদি আপনারা গুঁড়ো দুধ দেন সেটাতে কিন্তু সুগার থাকে, তখন চিকেনটা খাওয়া যাবে না।
আমি 200 গ্রাম দিলাম। এখন সামান্য জল দিয়ে দেবো, এই জলটা শুকিয়ে যাবে। এখন চিকেনে কিন্তু একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হলো চিকেনে আমি নুন দেইনি। মানে ভাজি করতে দিলাম ফ্রাইতে, এখন আমি এই ঝোলটার জন্য দিয়ে দিচ্ছি। কীরকম কালার আসছে দেখলেন? মানে এরকম করে কাউকে রান্না করা খাওয়ালে সে কিন্তু একদম চিকেনের থেকে এই হেডটা কমিয়ে দিলাম। এখন এটা ধীরে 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 সেদ্ধ হয়ে একদম খুব সুন্দর হয়ে যাবে। তারপরে আবার আপনাদেরকে দেখাবো। তাহলে আপনারা সবাই ধৈর্য ধরে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, সবাই ছোট ছোট করে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিতে সবাই একবার ভিজিট করবেন এবং অনেক ধরনের ভিডিও দেখতে পাবেন আপনারা। এই যে চিকেনটা খুব সুন্দর কালার এসেছে। এখন আমি চিকেনের মধ্যে এই মিট মশলা দিয়ে দেব। এখন আমি চিকেনটা আরেকটু ঢেকে দেব। চিকেনটা হয়ে এসেছে, এখন একটু রেখে দিলাম। 1-2 মিনিট পরে চিকেনটা আমি, এই যে বন্ধুরা, কি সুন্দর চিকেন হয়েছে, তাই না বন্ধুরা? আপনারাই বলুন চিকেনটা কীরকম হলো। চিকেনটা কি দেখতে ভালো হয়েছে? চিকেনটা কিন্তু এত বেশি ঝোল হবে না, এত বেশি ঝোল হলে কিন্তু টেস্ট লাগবে না। গ্রেভি গ্রেভি হবে চিকেনটা। দেখুন চিকেনটা কীরকম হয়েছে চিকেনটা বন্ধুরা। এই চিকেন দিয়ে আর কিছু লাগবে? যারা চিকেন প্রেমী ওরা এই চিকেন দিয়েই খেয়ে ফেলবে এক থালা ভাত, তাই না কি? তাই বন্ধুরা, আপনারাও এরকম করে বানাবেন চিকেন, কেমন বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। অনেকেই কিন্তু বলে যে আপনি চিকেনে দুধ দেন, আমাকে অনেকে জিজ্ঞেস করে। দুধ দিয়ে চিকেন রান্না করলে কিন্তু মিল্কের ব্যবহারটা করলে চিকেন খুবই টেস্টি হয়, তবে নিশ্চয়ই পাউডার দুধ না, এটা কোনো লিকুইড সুগার ফ্রি দুধ হতে হবে বা ন্যাচারাল গরুর দুধ হতে হবে বন্ধুরা। তাহলে এই রকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং লাইক দেবেন এবং গঠনমূলক সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি সবার পাশে আছি, আপনারাও আমার পাশে থাকুন। আমরা একে অপরের হাত ধরে এই রাস্তা পার হয়ে নিশ্চয়ই যেতে পারবো, এই সাহসটুকু মনে রাখতে হবে বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আবারও আসবো, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে, বা ডেইলি ব্লগ নিয়ে। আমি ডেইলি ব্লগ ছোট ছোট করে করি, বেশিরভাগ রান্নাবান্না বা আমার গার্ডেনিং এই সমস্তই আমি বেশি করি বন্ধুরা। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে আমার ভিডিওতে রয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আবারও অনেক ভালোবাসা জানি। আজকের মতো টাটা।